তো বন্ধুরা আবার চলে এলাম আইফোন 15 প্লাস নিয়ে। স্যার এসেছে, স্যারের সঙ্গে কথা বলি। তোমার নাম? তপন বর্মন। বাড়ি কোথায়? বাড়ি তারাবাড়ি। তারাবাড়ি। তো তুমি তো আইফোন 13 নিতে এসেছিলে। হ্যাঁ। তারপর তোমাকে বললাম যে আইফোন 15 প্লাসটা বেশি ভালো হবে, তুমি এটাই নিলে। হ্যাঁ। ফিনান্সে নিয়েছো, কোনো অসুবিধা হয়েছে? না। এটা কে ইউজ করবে? তুমি কতদিন ধরে ভাবছিলে যে সেটটা নিবে, আইফোনই নিবে? ম্যাক্সিমাম ধরো 6 মান্থ। 6 মান্থ ধরে ভাবছিলে যে তুমি আইফোন নিবে। হ্যাঁ। তো তোমার ইচ্ছা ছিল আইফোন 13 নেওয়ার। আইফোন 13 এরকম মনে ছিল বাজেট আমার। বাজেটটা এরকম ছিল। তুমি আমার কাছে সহজ কিস্তিতে পেলে বলে তুমি নিলা আইফোন 15 প্লাস। ঠিক আছে, তাহলে এটা তো আরো ভালো, বেটার সেট আইফোন 13 এর থেকে। এর সঙ্গে তো স্পেশাল ভালো গিফট পাবেই। তারপরে তুমি লটারিতে পেয়ে যেতে পারো 5 গ্রাম গোল্ড, 43 ইঞ্চি টিভি, 32 ইঞ্চি টিভি, আরো অনেক কিছু। ওটা তোমার লাকি কুপন ড্র হবে। ঠিক আছে, আর এখন যেটা পাবে সঙ্গে সঙ্গে সেটা পাচ্ছে এর সঙ্গে আইফোনের স্পেশাল ব্যাগ। ঠিক আছে, অরিজিনাল, যেটা কেউ দেয় না। এর মধ্যে অনেক কিছু গিফট আছে। চলো আগে এটা আনবক্সিং করে নাও। ভালো হয়েছে তো? তুমি এই আইফোনের সঙ্গে পেয়ে গেলে হচ্ছে লিঙ্কিং সেন্টার থেকে একটা স্পেশাল ব্যাগ। আইফোন যারা নিচ্ছে তাদের দিচ্ছে স্পেশাল ব্যাগ। এবার ব্যাগটার মধ্যে দেখো তুমি কি কি পেলে। গিফট তো অনেকেই অনেক জায়গায় দিচ্ছে, তুমি ধরো কি গিফট পাচ্ছ। দেখো, মোবাইল স্ট্যান্ড। ঠিক আছে, মোবাইলটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড। এটা স্মার্ট ওয়াচ, দেখা হচ্ছে এরকম করে স্মার্ট ওয়াচ। তারপরে কি পাচ্ছ? এটা সবাই পায় না, এটা মিনি কুলার। ঠিক আছে, এটা হচ্ছে তোমার ডাটা কেবল প্রোটেক্টর। এটা কিচেন, এটা হচ্ছে ট্রিমার। এই এতগুলো গিফটে তোমার কেমন লেগেছে? খুব ভালো, এক্সপেক্ট করিনি যে এতগুলো গিফট পাবো। ঠিক আছে, থ্যাংক ইউ। তুমি একটা আইফোন 15 প্লাসের সঙ্গে তুমি পেয়ে গেলে 8খানা গিফট। এরকম কি কোথাও কোনো দোকানে পাওয়া যায় এতগুলো গিফট, এরকম সুন্দর সুন্দর গিফট? না না, ভাবিনি কখনো যে এরকম গিফট পাবো আইফোন নিয়ে। ভালো লেগেছে তো? হ্যাঁ। আইফোন 0 ডাউন পেমেন্টও হবে, 0 ইন্টারেস্টও হবে। তো চলে আসুন সবাই, যেখানে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন এতগুলো গিফট। দেরি না করে আমাদের ঠিকানা হচ্ছে দ্য লিঙ্কিং সেন্টার, শিবমন্দির, পঞ্চায়েত রোড, অপোজিট সরোজিনী সংঘ। আমাদের কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8001012112। থ্যাংক ইউ।